তো ফাইনালি আমাদের নিউ মেম্বার খাওয়া শুরু করে দিয়েছে নিজেই। আজকে খাওয়া হাতে দিয়েছিলাম, দেওয়ার পরে প্রথমে খাচ্ছিল, আস্তে আস্তে দেখলাম কন্টিনিউ খাচ্ছে। এবার তার হলেও আমি খাইয়ে দিচ্ছিলাম, যেভাবে আগে থেকে খাওয়াতাম সেভাবেই, মানে এখনও খাওয়াই মাঝে মাঝে। ও নিজেই খেতে শিখে গেছে, জলটাও নিজে খায়, খাবারও নিজে খায়। আস্তে আস্তে আরও ডেভেলপ হয়ে যাবে। তোমরা যদি কেউ পায়রা সেল করতে চাও তো ওর জন্য একটা পার্টনার খুঁজছি, এখনও পেয়ে উঠিনি ভালো মতো। তো আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করতে পারো।